মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টু আ নিউ ব্লগ। তো সকাল সকাল উঠে রেডি হয়ে পড়েছি। এখন বাজে 9:30। আজকে এখন ছেলে স্কুলে যাচ্ছে, একবার কপি আর বুকসগুলো দেবে, সেগুলোই কালেক্ট করতে যাচ্ছি। তো চাটাও খাওয়া হয়ে গেছে সকাল সকাল, কাকিমাও এসে গেছে, রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো বাকি কথা এসে বলছি। তো চলো এখন বেরোনো যাক। একটা গোলাপের যে কুড়ি ছিল সেটাও ফুটে গেছে, একদম সুন্দর ভালো করে বড় হয়েছে। এই গোলাপটা দেখো, খুব সুন্দর লাগছে। গাছে কত জবা ফুল, প্রচুর জবা ফুল ফুটেছে আজকে। হয়ে গেল স্কুল থেকে বইপত্র নিয়ে এবার বেরোচ্ছি। যা রোদ্দুর, বাপরে বাপ। তো নিয়ে নিলাম, ব্যাগটা নিয়ে নাও। এবার ব্যাগ প্রোভাইড করেছে স্কুল থেকে, অন্যবারে দেয় না, প্রোভাইড করে না। তো যাই হোক, তো এখন আবার বাড়ি যাই। এত রোদ্দুর, কথা বলতে তাকাতে পারছি না। চলে এলাম বাড়িতে, এখন বাজছে 11:45। প্রায় অনেকক্ষণ গেছিলাম, অনেকগুলো প্রসিডিওর ছিল, সব মিলিয়ে নিতে হলো, বই ফইগুলো সব করে চলে এলাম। বাইরে এত রোদ্দুর, এখন মনে হচ্ছে এসে আগে চানটা করি, তারপর সব খাবো দাবো, ব্রেকফাস্ট করবো। তো দেখি আগে চানটা করে নিই, তারপর ব্রেকফাস্ট করবো। সে চান টান করে নিতে যেন একটু ফ্রেশ লাগছে। ব্রেকফাস্টও করে নিয়েছি, যে ব্রেকফাস্টে রুটি আর ডাল সেদ্ধ খেয়েছি, কারণ যা গরম পড়েছে যে কী খাবো সেটার একটা সমস্যা। তো আসবার সময় একটু চিকেন এনেছি, বোনলেস। তো ভাবছি রাত্রিবেলা একটা চিলি চিকেন বানাবো। তো সেটাই প্রিপেয়ার করবো বলে, মানে ম্যারিনেট করবো বলে যাচ্ছি রান্নাঘরে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো যা গরম পড়েছে, জানি না কী হবে। কালকে অবশ্য সন্ধ্যের দিকে আমাদের এখানে 2-1 পশলা বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা একটু হালকা হয়েছিল। কিন্তু আবার সেই সকাল থেকে এত রোদ্দুর উঠেছে, মানে গেছিলাম রোদ্দুরে, মনে হচ্ছে তাকাতে পারছি না, এমন অবস্থা। তো যাই হোক, এসে একটু চান টান করে যেন একটু রিলিফ হলো। বাবা এখন একটু একটা তরমুজ এনেছিলাম আসবার সময়, তরমুজ খেতে বেশ ঠান্ডা ঠান্ডা সবারই ভালো লাগে, আমারও বেশ ভালো লাগে। তো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি কাট করে। তো একটু পরে তরমুজটা খাবো। তো জানলা দরজাগুলো সব বন্ধ করে দেবো, এত রোদ্দুরে তাপ আসছে আর কি বলবো। তো চলো একটু পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমি মাঝে মাঝে এই তরমুজের মাঝে মাঝে শরবত করি, তো একদিন তোমাদের ওই শরবতটা করে দেখাবো, বেশ ভালো লাগে কিন্তু। একদম রেডি করে রেখে দেবে ফ্রিজে, চিল চিল বার করবে, ভাত টাত খাওয়ার পরে বেশ সুন্দর লাগবে খেতে। তো তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করবো তরমুজের একটা শরবত। বাচ্চাদের আর ক্লান্তি নেই। আমার ছেলে আমার সাথে গেছিলো স্কুলে বইগুলো আনতে, তো এসে আবার চলে গেছে পাশের বাড়িতে একটু খেলাধুলো করতে। বাবা কি বলবো, ওদের যেন গরম লাগে না, যত গরম আমাদেরই লাগে। তো যাই হোক, ওই বইপত্রগুলো এনেছি, সেগুলোকেও কভার করতে হবে, সেটাও করে নেব। অনেকগুলো কাজ আছে, তো আর বকবক না করে চলো যাই, কাজগুলো সারি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকটাই চিকেন এনেছিল, কিছুটা রেখে দিলাম আরেকদিন কিছু করব বলে। তো এই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু ম্যারিনেট করব। 2 চামচ ভিনিগার দিয়ে আমি ম্যারিনেট করছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। লেবুর রসও ইউজ করতে পারো, বাট আমার যেন মনে হয় ভিনিগারটাই বেটার। তো এই ম্যারিনেট করে রাখলাম। আমি সকাল থেকে একটু ম্যারিনেট করে রাখি, কারণ বিকেলবেলা করতে সুবিধা হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি ম্যারিনেট করে রাখি। তা বিকেলবেলা জাস্ট পকোড়াগুলো ভাজবো, ওরা পকোড়াও একটু খাবে, আর আমার চিলি চিকেনটাও তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। ভিনিগারটা অ্যাড করে এবার 15-20 মিনিট রেখে দেবো, তারপর এটা ভিনিগারটা ফেলে দিয়ে জাস্ট ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। যখন রেডি করব তখন আদা রসুনের পেস্টটা অ্যাড করবো এর মধ্যে। খেতে বসে পড়লাম, এখন 2:30 বাজছে। এখন মেনুতে আছে আজকে উচ্ছে চচ্চড়ি, ডাঁটা কুমড়ো পটল আলু দিয়ে একটা চচ্চড়ি, আলু পেঁয়াজ ভাজা, মুসুর ডাল আর পোনা মাছের ঝাল। এই যে মেঘও খাচ্ছে। হাই। 2000 years later. দুপুরে লাঞ্চের পর তোমাদের সাথে কথা বলতে পারিনি, এত মাথাটা ধরে গেছিলো যখন রোদ্দুরে বেরোনোর জন্য, মানে এত রোদ্দুরে তাপ, তাতে এত মাথাটা ধরে গেছিলো যে আর কথা বলার সুযোগ হয়নি। তো এখন 6টা বাজছে, এখন রান্নাঘরে যাচ্ছি। সকালে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে একটু পকোড়া করব, আর সেটা দিয়েই রাত্রে ডিনারে বানাবো যে চিলি চিকেন। তো তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো আর দেরি না করে যাওয়া যাক। তো সকালবেলা চিকেনটাকে দেখেছিলে যে ম্যারিনেট করে রেখেছিলাম ভিনিগারে 15-20 মিনিট, তারপরে সেটা থেকে ভিনিগার থেকে তুলে তাকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো বিকেলবেলায় করব বলে অনেকক্ষণ আগে থেকে চিকেনটাকে বাইরে রেখে দিয়েছি। তো এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি একটা ডিম, আর নুনটা নিজেদের আন্দাজ মতো অ্যাড করো, তবে একটু কম অ্যাড করাই ভালো, কেননা সোয়া সসটাও যেহেতু অ্যাড করবো আমি চিলি চিকেনের মধ্যে। যদি পকোড়া করো সেক্ষেত্রে নুনটা পরিমাণ মতো দিতে পারো, কিন্তু যেহেতু আমি এটা এই চিকেনের পিসগুলো যেহেতু চিলি চিকেনের মধ্যে যাবে, সেই জন্য আমি একটু কমই
আমিও অ্যাড করেছি কারণ চিলি সসের মধ্যে একটু নুন থাকে। তারপরে দেখো 2 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি, তারপরে 1 চামচ ময়দা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটাও নিজেদের টেস্ট ওয়াইজ অ্যাড করতে পারো, আমরা একটু বেশি খাই বলে একটু বেশি অ্যাড করেছি, আমাদের ভালো লাগে বেশ ঝাল ঝাল। তো এটা অ্যাড করে দিলাম, দিয়ে তোমার একটুখানি খুব সামান্য পরিমাণে জিঞ্জার আর একটু গার্লিক পেস্ট অ্যাড করে দিচ্ছি। এটাও অপশনাল, এটা কিন্তু তোমরা যদি ইচ্ছা করো দিতে পারো, নাও দিতে পারো, তবে ভালো লাগবে দিলে, খেতে ভালো লাগবে। তো ভালো করে দিয়ে সব জিনিসটা ভালো করে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে 10-15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। দিয়ে এবার আমি একটা প্যানে রিফাইন তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর চিকেনের পিসগুলোকে এবার আমি একটা একটা করে ভাজতে বসিয়ে দিলাম। একটা পিঠ হয়ে গেলে তবে আরেকটা পিঠ উল্টাবো। তো দেখো একটা পিঠ আমার হয়ে গেছে, আরেকটা পিঠ উল্টে দিয়েছি। যেই দুটো পিঠই ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে তা তুলে নেব। তো দেখো এইভাবে তোমরা চিকেন পকোড়া হিসেবেও কিন্তু এটা খেতে পারো, খুব টেস্টি লাগবে। তো রেডি হয়ে গেছে, দিতে যাচ্ছি। আয় দেখো পকোড়া রেডি হয়ে গেছে, খেয়ে দেখো কেমন হয়েছে। গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। দেখো দেখো খেয়ে বল কেমন হয়েছে। ভালো আছে। ভালো হয়েছে, সফট হয়েছে তো? হ্যাঁ। তুমি এবার খেয়ে বলো। খুব সুন্দর। দেখো এদিকে আমার সমস্ত চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তার এদিকে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাকে কিউব করে কেটে নিয়েছি। যে প্যানটাতে আমি চিকেন পকোড়াগুলো ভেজেছিলাম সেখানে একটু তেল রয়ে গেছে, তো সেই তেলের মধ্যে একটু রসুন বাটা অ্যাড করে দিলাম, তোমরা রসুন কুচিও দিতে পারো। তো আমার কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাও এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে অ্যাড করব। দেখো আমি একটু নাড়িয়ে নিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি এর মধ্যে একটা সস অ্যাড করবো। তো সসটা রেডি করে নিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে 2 চামচ টমেটো সস, 1 চামচ সোয়া সস অ্যাড করে দিলাম, আর চিলি সসটা তোমাদের আন্দাজ মতো অ্যাড করো। আমরা যেহেতু একটু ঝাল কম খাবো, আমার যেহেতু ছেলে খাবে, তো সেই জন্য 1 চামচ চিলি সসটা অ্যাড করলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব, একটা সসের টাইপের রেডি করব। তো এটাকে আমি ওই পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো এদিকে আমার পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে সমস্ত ওই সসটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব যাতে সব জিনিসগুলো প্রপারলি মিশে যায়। তো এর মধ্যে এবার চিকেন পকোড়াগুলোকে দিয়ে দেবো, অ্যাড করে দিয়ে দেখো ভালো করে মিশিয়ে দেবো। এরকমভাবেও তোমরা ড্রাই চিলি চিকেন হিসেবেও খেতে পারো। তো আমরা যেহেতু রাত্রে রুটির সাথে খাবো, তো তাই এর মধ্যে একটুখানি গরম জল অ্যাড করেছি। তো এই জল ব্যাপারটা যাতে না থাকে তাই জন্য আমি একটা এর মধ্যে বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটু জল দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে নেবো। কর্নফ্লাওয়ারটা অনেক সময় গোলার সময় দেখবে তলা একটু আটকে যায় বা একটু ডালা ডালা টাইপের হয়ে যায়, সেটা যাতে না হয় তাই জন্য ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এটা ওই চিকেনটার মধ্যে অ্যাড করে দেবো। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে কোনো ডালা বা কোনো তলায়ও কিছু না লেগে থাকে কর্নফ্লাওয়ারে। তো এই দেখো এই কর্নফ্লাওয়ারটাকে আমি দিয়ে দিলাম ওই চিকেনটার মধ্যে, তাহলে ব্যাপারটা একটুখানি গাঢ় গাঢ় হয়ে যাবে, তা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। জল ব্যাপারটা ঠিক ভালো লাগে না চিলি চিকেনে। তো দেখো আমার চিলি চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই আমাদের চিলি চিকেন রেডি হয়ে গেল। তো আমরা চিলি চিকেন খাবো, তো মা কী খাবে, তো মায়ের জন্য একটু চিলি ডিম বানিয়ে দিয়েছিলাম, যেহেতু চিকেন খায় না। তো এই রেসিপিটা অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 11:15 বাজে। রান্না বান্না করার পরে জানি না একটু শরীরটা খারাপ হয়ে গেল, প্রচণ্ড মাথার যন্ত্রণা হয়েছিল, তো ওই জন্য তোমাদের সাথে সেভাবে কথা বলতে পারলাম না, তো একটু রেস্ট নিচ্ছিলাম। তো জানি না কী কারণে হলো, হয়তো রোদ্দুরে সকালবেলা বেরোনোর জন্য বা এই গরমের জন্য, যে কোনো কারণেই হলো। তো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে থাকে আজকে ব্লগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে পরের ব্লগে। টাটা, বাই বাই।